আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই দেখেন আশ্চর্যজনক এক গাছের মোটর সাইকেল। দেখেন বন্ধুরা, লোকটা মোটর গাড়িকে কি করেছে, গাছ দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে। লোকটার গাছের প্রতি কত ভালোবাসা দেখেন বন্ধুরা, আপনারা দেখলে অনেকেই অবাক হবেন। দেখেন সামনে পিছনে সাইডে সব জায়গায় গাছ লাগিয়েছেন মোটরসাইকেলের উপরে। দেখেন পিছনের দিকটা সবাই দেখতেছে ঘুরে ঘুরে, আশ্চর্য জিনিস মোটরসাইকেল। তাই উপরে ছিটের উপরেও গাছ লাগিয়েছে। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা, ওনার জুতা জোড়াও গাছের আকৃতি আছে। সবাই ঘুরে ঘুরে দেখতেছে। আমি দেখে ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেষ করলাম। আপনারা যারা দেখছেন ভালো থাকবেন।